বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ শনিবার, এখন বাজে সকাল 10টা আর আজকের ব্লগ এখানেই শুরু করছি। আজকে অম্বুবাতী, ঠাকুমা অম্বুবাতী পালন করে আজকের দিনই, একদিনই পালন করে। আর অম্বুবাতী যেদিন পালন করা হয়, যেহেতু উপোস থাকে আর বিধবারাই এই নিয়মটা পালন করে, সেই জন্যই হয়তো এই নিয়ম যে কোনো কাজ করা নিষেধ। এই কারণে সকাল সকাল উঠে সব কাজ সেরে নিয়েছি। আর তোমাদের দাদাভাই স্কুলেও চলে গিয়েছে আর এখন মেয়ে আছে বাবার কাছে, তাই ভাবলাম একটু ছাদে বসে আসি। আর ছাদে বসতে আমার এই কারণেই ভালো লাগে, চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখতে। আমার মানে কি বলবো, এই যে চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখে মোট কথা প্রেমে পড়ে যায়, মনে হয় এত সুন্দর। আর এই যে একাকী এসে নির্জন প্রাকৃতিক দৃশ্যর দিকে চুপচাপ তাকিয়ে থাকা, এর থেকে আমার কাছে আনন্দের কিছু নেই। তাই বারবারই ছাদে আসি, তোমাদের দেখাই, কারণ পড়ে গেছি প্রাকৃতিক দৃশ্যের প্রেমে। আর তোমরা যেহেতু আমার বন্ধুরা, তাই তোমাদের না বলে পারি না, তাই হয়তো প্রায় ভিডিওতেই ছাদে আসলেই দেখাতে থাকি এগুলো। আজও দেখাচ্ছি। আর আজকের ওয়েদারটা তেমন ভালো নেই, হয়তো বৃষ্টি হবে, তাই আরও ভালো লাগছে। যে বৃষ্টি হলে, বৃষ্টি হলে আরও একটা জিনিস যেটা আমার মনে হয়, গাছপালা পাতাগুলো পরিষ্কার হয়ে যায় আর দেখতে আরও সুন্দর লাগে, সবুজ সবুজ লাগে, আরও ভালো লাগে। তাহলে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো আজকের ব্লগ। পা দেয় না বয়ে, না না না, দেয় না, দেয় না, এই উল্টে গেল। তুই কি পড়াশোনা করছিস? কি পড়ছো তুমি? পড়তে পড়তে কি হলো, কান্না কর? খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
এই কি খাচ্ছিস রে তুই ওখানে লুকিয়ে লুকিয়ে? কি খাচ্ছিস? এখান থেকে লেবু নিয়ে খাচ্ছে। ওগুলো তোমার খাবার জিনিস না, ওইভাবে খায় না শোনা। রেখে দাও, রেখে দাও। আমাকে দাও, আমাকে দাও। দাও দাও, আমাকে দাও। ওখানে পারবি না রাখতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, পড়ে যাবি। আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। রেখে দাও, রেখে দাও, তাড়াতাড়ি রেখে দাও। খায় না, ওইভাবে পড়ে যাবে, মাথার ওপর পড়বে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। চলে আসো, চলে আসো, চলে আসো। ওখানে থাকে না, চলে আসো। বলে আমরা ছাদে চলে এসেছি। ছাদে এসেছি বলে আমার ছোট্ট সোনামাটা খুব খুশি। আর এখন তো দাঁড়ানো শিখে গিয়েছে, তাই এটার ওর হাঁটার জন্য প্রয়োজন পড়ে না, ওটাকেই ও তুলে নেয়। আরেকবার তুলে দেখাও তো, তুলে দেখাও, দেখাও আর একবার ওটাকে তুলে দেখাও। তোলো তোলো। এই যে তোমার শক্তি হয়েছে একটু বেশি। পাখি দেখাও তো শোনা, পাখি কই? পাখি ডাকছে, কই পাখি? ওই যে পাখি চলে গেল। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর লাগছে। আর সত্যি বলতে ছাদে এসে সেভাবে বসা হয় না, বাট আজ বসেছি। আর বিশেষ করে আগেও অনেক ভিডিওতে বলেছি এটা সুন্দর লাগছে। আর আমার মেয়েকে দেখো, ও পাখি ডাকতে ব্যস্ত। তুমি কাকে ডাকছো? পাখি ডাকছো? ডাকো, আয় আয়, ডাকো তো শোনা, আয় আয়। কই পাখি কই? চলে যাচ্ছে, যা যা, চলে গেল, যা যা। কই পাখি কোন দিকে গেল? কোন দিকে গেল পাখি? আর এত সুন্দর হাওয়া বইছে, সেটাও যেন খুব ভালো লাগছে। চারিদিকের আর মেয়ের সঙ্গে বিকেলে সেইভাবে টাইম কাটানো হয় না, আজকে এসে খুব ভালোও লাগছে। ও যেহেতু বিকেলে বাবার সঙ্গে থাকে, তাই আমার সেভাবে থাকা হয় না। তবে আজ কি মনে হলো আসি, তাই আসলাম ছাদে। ওকে নিয়ে বেশ ভালো লাগছে। আর ও হেঁটে বেড়াচ্ছে, ওরও নিশ্চয়ই ভালো লাগছে। চলে আসো, চলে আসো, আসো আসো, আসো আসো। আসো আসো আসো। কই অনু, কই কই অনু? জলের দিকে যায় না, যায় না। এদিকে আসে, এদিকে। এই যে
করো, নমো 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 নমো, ও নমো নমো নমো, আবার নমো করো, নমো করো, নমো নমো, ও ঠাকুর নমো, আবার নমো করো, নমো করে নমো, ঠাকুরের দিকে তাকিয়ে নমো করো, কই ঠাকুর কই দেখাও।